আসসালামু আলাইকুম। ইটারনাল ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আমি মনির। আজকে আমি আমাদের ওয়ারহাউসে চলে আসলাম। 30 কেবি, 40 কেবি, 50 কেবি, 100 কেবি রিকার্ডো ইঞ্জিন এবং কামিন্স ইঞ্জিন আমাদের রেডি স্টকে রয়েছে। আপনারা নিতে চাইলে আজই আমার সাথে যোগাযোগ করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01933262608। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার সাথে আজই যোগাযোগ করুন। আপনারা আমাদের মাল এখন অ্যাভেলেবেল রয়েছে, তা আপনারা আজই নিতে পারবেন। এটা হচ্ছে কামিন্স ইঞ্জিন, আপনারা দেখতেছেন কামিন্স ইঞ্জিন। এদিকে আরও রয়েছে কামিন্স ইঞ্জিন, উপরে আরও মাল রয়েছে। উপরের মাল হচ্ছে রিকার্ডো ইঞ্জিন। এটা হচ্ছে কামিন্স ইঞ্জিন। কামিন্স ইঞ্জিন আমি একটু স্ক্রিন জুম করে দেখাচ্ছি, পলির জন্য বোঝা যাচ্ছে না। এরপর আমি একটু কাছে যাচ্ছি। কামিন্স ইঞ্জিন আপনারা যদি সরাসরি আমার সাথে ওয়্যারহাউসে আসেন সেক্ষেত্রে দেখতে পারবেন। তাহলে আপনারা আজই চলে আসুন। আসসালামু আলাইকুম।